আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ ওবারাকাতু, বিসমিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ বাদ। আমরা আল্লাহ রাব্বুল ইজ্জা ওয়াল জালালের দরবারে শুকরিয়া জ্ঞাপন করছি যে আমরা এখন আছি হচ্ছে IIOM এর কালচারাল অ্যাক্টিভিটি সেন্টার, যেটার বর্তমান নাম হয়েছে ICC। আজকে আমাদের IIOM এর 38th কনভোকেশন সেরিমনির প্রোগ্রামে আমরা এসেছিলাম। বেসিক্যালি এটা একটা স্পেশাল সেশন ছিল আমাদের শায়েখ জাকির ভাই, ইমাম জাকির, কেম অল দ্য ওয়ে ফ্রম নিউ ইয়র্ক, মাশাআল্লাহ, ভেরি সুপার অ্যাক্টিভ দাই। USA-তে আমরা জানি যে শেখ জাকির ভাই অনেক অ্যাক্টিভ। যখনই আমি ওনার সোশ্যাল মিডিয়া হ্যান্ডেলগুলো দেখি, তখনই দেখি যে হয় উনি খুতবা দিচ্ছেন কিংবা কেউ এসে ওনার হাতে শাহাদা পড়ছেন। قد أفلح المؤمنون الذين هم في صلاتهم خاشعون. صدق الله العظيم. رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقه قولي. اللهم علمنا ما ينفعنا وانفعنا بما علمتنا وزدنا علما آمين يا رب العالمين. Dear brothers and sisters, it is truly an honor and pleasure to be here on this final day of the Muna Convention 2018 here in the city of brotherly love, in the city of Philadelphia, Pennsylvania. We ask Allah subhanahu wa ta'ala to make us people who have been accepted by Him, who are sincere, and who have gained tremendous amount of knowledge and wisdom and inspiration throughout this weekend. Everyone say Ameen. We pray that Allah subhanahu wa ta'ala makes us all successful in this life and in the next. Everyone say Ameen. Which leads me to my talk, very short talk, don't have too much time. The meaning of success in Islam. When we hear the word success, oftentimes we think about a very very big salary, we think about a huge property, a couple of cars, some nice clothes, some nice things. In terms of material possession, we oftentimes link success. I would like to share a few thoughts. The first thing that our Prophet sallallahu alaihi wasallam did upon making hijrah from Mecca to Medina, because we know that he was not able to freely worship in Mecca in Masjid al-Haram, although it is the first Qibla, it is the first masjid that has been established on earth. It is the most sacred and holiest site in Islam. Anyone who offers salah in Masjid al-Haram gets reward for offering 100,000 prayers anywhere else, subhanAllah. Can you believe that? Despite all of that, our Prophet sallallahu alaihi wasallam was prevented from praying there. There are many occasions where he prayed, and the Quraysh, the Mushrikun, what they did was they attacked our Prophet sallallahu alaihi wasallam. One very sad incident when our Prophet, peace be upon him, was praying. When he went to sujood, one of the Mushrikin, he came with camel liver and intestines, and he put it on the blessed back of our Prophet sallallahu alaihi wasallam. Such disgusting, smelly organs of this dead animal that he placed on our Prophet's back in front of the Kaaba, subhanAllah. কিংবা কোথাও কোনো দাওয়া ইভেন্টে আছেন, তো আলহামদুলিল্লাহ শায়েখ ইমাম জাকির আহমদ এবং আমার জন্য আমাদের ইউনিভার্সিটি ম্যানেজমেন্ট ওনার একটা স্পেশাল কনভোকেশন সেশনের আয়োজন করেছে। কিছুক্ষণ আগে আমরা কনভোকেশন সেরিমনি শেষ করলাম। আমাদের ইউনিভার্সিটির সম্মানিত রেক্টর মহোদয় তানশ্রী প্রফেসর ডক্টর জুলকিফলি বিন আব্দুর রাজ্জাকের হাত থেকে স্ক্রল নিয়েছি আমি এবং শায়েখ জাকির আহমদ, এবং পাশাপাশি আমাদের অনারেবল সুপারভাইজার অ্যাসোসিয়েট প্রফেসর ডক্টর নূর মোহাম্মদ উসমানি স্যারও আমাদের এখানে ছিলেন, উনি আমাদেরকে ক্যাপ করিয়ে দিয়েছেন। আমাদের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলিরা এখানে এসেছে, বিশেষ করে আমাদের শেখ জাকির ভাইয়ের পুরো ফ্যামিলি এসেছে উইথ হিজ লাভলি চিলড্রেন, মাশাআল্লাহ, মাশাআল্লাহ তাবারাকাল্লাহ। সো আমরা অত্যন্ত আনন্দিত এবং IIOM অথরিটির প্রতি আমরা শুকরিয়া জ্ঞাপন করছি। আমার পার্সোনালি দুইটা ডিগ্রি এখান থেকে, আমার মাস্টার ডিগ্রি এবং PhD এখান থেকে নেয়া, এবং আমরা ফিল করেছি যে IIOM এর পড়াশোনার থেকে যে এক্সপিরিয়েন্স আমরা গ্যাদার করেছি এটা আমাদের দাওয়া ফিল্ডে অনেক কাজে দিয়েছে। পার্সোনালি আমি ফুল টাইম একজন দাঈ, অনলাইন অফলাইনে দাওয়া কাজ করি, শায়েখ জাকির আহমদ ভাইও কাজ করেন। আমরা যখন, আমার মনে পড়ে 2013-এ যখন এখানে এনরোল করি, ঠিক ওই সময়টা থেকে আমি প্রফেশনালি বাংলাদেশের দাওয়া অ্যাক্টিভিটিতে যুক্ত। আমরা IIM থেকে ইন্টিগ্রেশন শিখেছি, ইন্টারন্যাশনালাইজেশন শিখেছি এবং ইসলামাইজেশন অফ নলেজ, কম্প্রিহেন্সিভ এক্সেলেন্স, এই ম্যাটারগুলো কিন্তু আমরা এখান থেকে শিখেছি। এবং ইসলামের যে ট্রু ন্যাচার অফ ইসলাম বা আল ওয়াসাতিয়া ফ্রেমওয়ার্ক, যে ওয়াসাতিয়া বা মধ্যম পন্থার কথা আমি আমার
বিভিন্ন আলোচনাতে বলি, এটা বেসিক্যালি আমরা আইএম থেকে শিখেছি। তো আলহামদুলিল্লাহ যে আল্লাহ তাআলার শুকরিয়া, একটা লং জার্নি আমরা শেষ করতে পেরেছি। ব্যালেন্সিং বিটুইন দ্য দাওয়া ক্যারিয়ার অ্যান্ড অ্যাকাডেমিক ক্যারিয়ার ইটস কোয়াইট টাফ, তারপরে আমরা শেষ করতে পেরেছি। আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া জানাই, এবং যারা আমাদেরকে সবসময় সাপোর্ট দিয়েছেন তাদের সবার প্রতি শুকরিয়া জানিয়ে এখানে শেষ করছি। এখন আমাদের প্রিয় শায়খ জাকির ভাই আমাদের জন্য সামান্য কিছু রিমার্ক রাখবেন ইনশাআল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়া সলাতু ওয়া সালামু আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু এভরিওয়ান। উই আর হিয়ার গ্যাদার্ড আফটার দি স্পেশাল সেশন অর্গানাইজড বাই ইন্টারন্যাশনাল ইসলামিক ইউনিভার্সিটি অফ মালয়েশিয়া, convocation ceremony with my beloved brother and colleague Dr. Mizanur Rahman Azhari and myself and our family members and friends. We are especially thankful to Allah subhanahu wa ta'ala that he has allowed us to complete our studies here at this amazing institution of higher learning. We ask Allah subhanahu wa ta'ala to grant us khayr and barakah in what we've acquired, and may he allow us to contribute to the khidmah of this ummah ya rabbil alameen. I want to thank all of our well-wishers, all of those brothers and sisters across the globe who shower us with their love, with their support, with their du'as, to continue to pray for us, to make du'a for us, so that we may tread on this path of goodness. I want to invite anyone who is considering to pursue their higher learning, higher studies, to apply to IIUM. It's a phenomenal university to deepen your understanding regarding Islam as well as many other sciences. So I want to once again thank Dr. Mizan for his companionship throughout our studies here. I've been honored to complete my PhD here. This is the first time I've studied across the world outside of the US. This is the first time I've studied at a Muslim majority country, so it's been an honor of a lifetime. আমি আমার প্রিয় ডক্টর মিজানুর রহমান আজহারির ভাইকে শুকরিয়া জানাই, এবং IIUM ফ্যাকাল্টি অ্যাডমিনিস্ট্রেশন, আমাদের প্রিয় উস্তাদরা ডক্টর নূর মোহাম্মদ উসমানী, ডক্টর রদওয়ান জামান এবং অন্যান্য শিক্ষকরা, আমি সবাইকে আমন্ত্রণ জানাই, যদি আপনারা স্টাডি করতে চান IIUM-এ অবশ্যই অ্যাপ্লাই করেন। এখানে আপনার অনেক ধরনের ভ্যারাইটিস আছে, ডিফারেন্ট কাইন্ডস অফ সায়েন্সেস ইনশাআল্লাহ। ইফ ইউ আর ইন্টারেস্টেড টু ডিপেন ইয়ার নলেজ, ডেফিনেটলি IIUM আমি হাইলি রেকমেন্ড করবো। আমরাও দোয়া করছি আপনাদের জন্য, আপনারাও আমাদের জন্য দোয়া করবেন ইনশাআল্লাহ। আবার দেখা হবে সামনে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদের সাথে থাকার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। আমরা সবার কাছে দোয়া চাই যাতে করে আমরা ইসলামের ট্রু মেসেজ অফ ইসলাম যেটা, এটা যাতে আমরা গ্লোবালি, ন্যাশনালি অ্যান্ড গ্লোবালি সব জায়গায় ছড়িয়ে যেতে পারি। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।